আসসালামু আলাইকুম। হোম অর্গানাইজড বাই জান্নাতুল লিমা চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি জান্নাতুল নাইম লিমা চলে এসেছি আপনাদের সাথে আমার আরেকটি সুন্দর ব্লগ শেয়ার করতে। আই হোপ আপনাদের ভালো লাগবে। আশা করি আপনারা আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সবুজে ঘেরা একটা সকাল নিয়ে চলে আসলাম। আসলে সবুজ ছাড়া কেন জানি আমার সকালটা শুরুই হতে চায় না। আর সবুজে ঘেরা সকালটা আমার কাছে খুবই ভালো লাগে। জানি না আপনারা কে কীভাবে আমার এই সকালটা উপভোগ করেন, কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। তাই আমি আপনাদের সাথেও একটু শেয়ার করতে চলে আসি। প্রতিদিনই একটু সবুজ নিয়েই হাজির হই। এটা আমার খুবই ভালো লাগে, এই জন্যই আপনাদের সাথেও একটু শেয়ার করি। তো সকালবেলা নাস্তা করে চলে আসলাম একটু রোদে বসতে, একটু রোদ পোহাবো, 1 কাপ চা নিয়ে। সকালটা খুবই ভালো লাগছে 1 কাপ চায়ের সাথে। আপনারা কারা কারা মানে সকালবেলায় চাটা খান আমাকে জানাবেন। অনেকে খায়, আবার অনেকে খায় না, অনেকের অভ্যাস নাই, তাই বললাম, কেউ কিছু মনে করবেন না প্লিজ। তো এর মধ্যে আবার চলে আসলাম ওয়াশিং মেশিনে কাপড় দেওয়ার জন্য। তো আমরা অনেকেই ওয়াশিং মেশিনে অনেক কাপড় চোপড় ধুই। তো অনেক সময় হয় কি কিছু কাপড় চোপড়, কেউ কিছু মনে করবেন না, আমি এমনি কথাগুলো বলছি, অনেকেরই জানা আছে, হয়তো 2-1 জন জানেন না, তাদের জন্যই বলছি, নতুন যারা। হ্যাঁ, ওয়াশিং মেশিনে আমরা যখন কাপড় দিব তখন কিছু কাপড় আছে যেগুলো প্রিন্ট করা, এমন কিছু প্রিন্ট করা থাকে যেই প্রিন্টগুলো একটু ঘষায় নষ্ট হয়ে যাবে। সেই সব কাপড়গুলো যদি আমরা একটু উল্টে দিই তাহলে ভালোই হয়, তাহলে কাপড়গুলো একটু ভালো থাকে, কোয়ালিটিটা ভালো মেনটেন হয়। যেহেতু ওয়াশিং মেশিনে আমরা নানান রকমের কালারের কাপড় দিই, এজন্য আমি চেষ্টা করি ওয়াশিং মেশিনে বেশিরভাগ সময় সাদাগুলো একসাথে দিতে, আর কালারফুল যেগুলো সেগুলো একসাথে দিতে, এটা ভালো। আর কালোগুলো একসাথে দিতে, তাতে হয় কি কালার অনেক সময় কালো কাপড়ের মধ্যে অন্য কাপড়ের সাথে কালো কাপড়টা থাকলে একটু কালো কাপড়ের মধ্যে একটু হোয়াইট একটা ইয়ে চলে আসে, আপনার আঁশ চলে আসে, ফাইবার চলে আসে, যেটা কিনা কালো কাপড়ে ভালো লাগে না, এরকম। আর সাদা কাপড়ের সাথে কালারফুল কাপড় দিলে অনেক সময় সাদা কাপড়টা একটু ফেড হয়ে যায়, অন্য কালারের মধ্যে চলে আসে, তো সেটাও ভালো লাগে না। এই জন্য আমি সবসময় চেষ্টা করি সাদাগুলো আলাদা দেওয়ার জন্য, আর কালারফুল যেগুলো সেই কালারফুল কাপড়গুলো একসাথে দেওয়ার জন্য। এতে কাপড়ের কোয়ালিটি মোটামুটি ভালো থাকে, এই আর কি। আবার কেউ কিছু মনে করবেন না প্লিজ। হ্যাঁ, এটা কোনো উপদেশ না, জাস্ট একটা পরামর্শ যারা নতুন তাদের জন্য। আর যারা অলওয়েজ ইউজ করেন তারা তো জানেনই ভালো, এই আর কি। আর ওয়াশিং মেশিন সম্পর্কে যদি কোনো ভিডিও দেখতে চান, ব্লগ দেখতে চান, আমাকে বলবেন, কমেন্টসে জানাবেন, আমি অবশ্যই চেষ্টা করব সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এখন 1 কাপ চা নিয়ে এসেছি, খুবই মজার চা। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো মোটামুটি ভালো চা বানাতে পারি, আমার কাছে এটা ভালোই লাগে, আমার চাটা ভালো হয়। আর আমার ছোট যাও মাশাআল্লাহ অনেক ভালো চা বানায় ও। তো আমার হলো গিয়ে এখানে 2 রকমের বিস্কিট নিয়েছি, কারণ আমার 2টা বিস্কিটই খুব পছন্দ। আর কেন জানি ইদানিং আমার চায়ের সাথে খুব বিস্কিট ভালো লাগে, তো ডাইজেস্টিভ বিস্কিটটাও ভালো লাগে, আবার যেটা হলো গিয়ে ড্রাই কেক ওটাও খুব ভালো লাগে, তো এই জন্য 2টা বিস্কিট নিয়েছি। আর এখান দিয়ে হলো গিয়ে আমার হাজব্যান্ড চলে এসেছে অফিস থেকে, তো আসার সময় কিছু সবজি কিনে নিয়ে এসেছে। আমার ঠিক এখন মনে নাই, মনে হয় ফুলকপি, সিম, তারপরে ধনিয়া পাতা, আর অন্য কিছু এরকম আর কি, এই আর কি। আর এর মধ্যে হলো গিয়ে আর কিছু ফল এনেছে, অল্প কিছু ফল। আবার এখান দিয়ে হলো গিয়ে আমি টিস্যু বক্সের টিস্যুটাও নিচে পড়ে গিয়েছে, তো ভাবছিলাম যে মনে হয় টিস্যু নাই, টিস্যু লাগবে, এখন দেখি যে না, টিস্যু আছে, টিস্যু লাগবে না, একটু উঠিয়ে দিলাম, এই আর কি। তো এখান দিয়ে ফলগুলো রেখে, মালটা এনেছে আর কলা এনেছে, তো মালটাগুলো রেখে কলাটাও রাখবো আর কি। তো বেশি ফল আর আনেনি। রাতের বেলা অনেক সময় বাচ্চারা বাবাকে এটা সেটা আনতে বলে, অনেক সময় আনে ওর বাবা, আবার অনেক সময় আনে না।
তো আপেল সরি সরি ভুল বলছি, মালটা, আপেল আর কলাগুলো এগুলো রেখে তো আমি হলো গিয়ে এখন আরও কিছু এনেছে সেগুলোই করছি। এখানের মধ্যে আছে হলো কি পাউরুটি এনেছে, যেটা কিনা আমার ছোট ছেলের খুবই পছন্দ, ওর খুব পছন্দ পাউরুটি নসিলা সবসময়। আসলে নসিলা বলা হয়, এটা নিউট্রিলা, নসিলা তো আরেকটা, যাই হোক একই দুটোটাই একই, নিউট্রিলা নসিলা এগুলো সবই মোটামুটি একই। তাও নসিলার মধ্যে নিউট্রিলাটা ওর বেশি পছন্দ নসিলার চেয়ে। রুটি সবসময় ব্রেড দিয়ে নিউট্রিলা খেতে বেশি পছন্দ করে, ওর জন্যই আনা হয়। আর এখানে এটা আনলো, তারপরে হলো গিয়ে আরও কিছু জিনিস এনেছে, আমার তো এখন আসলে মনেও পড়ছে না, ভিডিও করেছি তখন। এখানে হলো গিয়ে তেল এনেছে, এটা সয়াবিন তেল। তো আমি রান্নার জন্য সবসময় সরিষার তেলটা খাই, মাঝে মাঝে সয়াবিন তেল হলো গিয়ে আপনার বেশি ভাজা পোড়ার জন্য। আর এখানে একটা দুধ এনেছে, ডানো দুধ, গুঁড়া দুধ। তো আমরা গুঁড়া দুধ খুব কম খাই, বেশিরভাগ হলো গিয়ে গরুর দুধ খাই, সাথে মাঝে মাঝে গুঁড়া দুধও খাই, আর চায়ের জন্য খাই আর কি আমি বিশেষ করে এটা। আর এর মধ্যে রাতও হয়ে গিয়েছে, তো যে যার রুমে এখন চলে গিয়েছে ঘুমাবে রাতের বেলা। তো আমিও চলে আসছি, তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আর আমি প্রায় ব্লগের শেষেই চলে এসেছি, তো যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার চ্যানেলের সাথেই থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। সবার কাছে এই ইচ্ছাটাই পোষণ করছি। আর আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।